Assalamu alaikum. Welcome to my another new vlog. সবার সকালটা কিভাবে শুরু হয়েছে জানি না, কিন্তু আমার সকালটা শুরু হলো আমার কচি কাঁচাদের কিচিরমিচির দেয়ার। আজকে সকাল থেকেই ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে, তো ওই টিস স্নাত দিনে খেতে ইচ্ছা করলো তো মিল্ক কফি। যদি ওয়েদার আনহেলদি, তাও মাঝে মধ্যে একটু আনহেলদি জিনিস তো খাওয়াই যায়, কি বলেন আপনারা? এখন আমি চলে যাব কিচেনে। এখন কিচেনে পেঁয়াজ ভাজছি আমি নাস্তা বানানোর জন্য। পেঁয়াজের মধ্যে একটু মাশরুম ছেড়ে দিলাম ভাজার জন্য। আমি অ্যাকচুয়ালি পাস্তা বানাবো ভাবলাম। এরপর একটু মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি যাতে খাবারটা একটু রিচ হয়, মানে পুষ্টিগুণে রিচ হয় আর কি। সেটাই একটু বেশি আসলে আমার নাস্তা বানানোর সুযোগ দেখা যায় হয় না ম্যাক্সিমাম দিনই। ডিম সেদ্ধ আর এক গ্লাস দুধের উপর দিয়ে চলে যেতে হয়, কজ যেহেতু আমার দুটো ছোটো ছোটো বেবি আছে। তো রান্না করা নাস্তা বানানো দুটো একসাথে করা পসিবল হয় না। লাঞ্চ রেডি করতে করতে আসলে নাস্তা আর বানানোর সুযোগ হয় না। তো আজকে যেহেতু ওরা একটু শান্ত আছে তাই ভাবলাম যে একটু নাস্তা বানাই। শর্টকাটে আসলে পাস্তাটাই মাথায় আসলো, এই জন্য পাস্তা বানাতে চলে আসলাম। এইখানে আমি একটু ভেজিটেবল ভাজছি। কি এসা ভেজিটেবলগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, তখন একটু গার্লিক পেস্ট আর একটু জিঞ্জার পেস্ট দিলাম। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা এগ সাইডে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নেব, মিক্সড করবো তারপর এসব ভেজিটেবলের সাথে। এই যে আমার বড় টুসু চলে এসেছে রান্না করতে, দেখতে পাচ্ছেন। সে এসে আমার স্প্যাচুলা নিয়ে টানাটানি শুরু করে দেয়। রান্না করতে আসলে আসলে সে আমার আগে চলে আসে রান্না করার জন্য। এসে সে স্প্যাচুলা নিয়ে সেই না নেড়েছে রান্না শুরু করে দেয়। দেওয়া মিক্সড করা হয়ে গেছে ভেজিটেবল একটা। এখন আমি পাস্তা সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। তারপর নেড়েছে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নেড়েচেড়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে একটু দিয়ে দেবো মশলা আর সস। আমার আসলে পাস্তার মধ্যে রেড চিলি সসটা খুব ভালো লাগে খেতে। তো আমার পাস্তা অ্যাকচুয়ালি হয়ে গিয়েছে ডান। রান্না শেষে দেখতে এলাম আমার দুই টিস্যু কী করছেন, দেখলাম বড় টিস্যু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট টিস্যুর সাথে খেলছে। সে সারাক্ষণই তার ভাইয়ের ঘর ধরে দাঁড়িয়ে থাকে আর ভাইয়ের সাথে কথা বলে। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।